পুরো স্নো স্টর্ম হচ্ছে, ঝড় হচ্ছে, ঝড়ের অবস্থা খুবই খারাপ। কি করছে দেখ, পুরো পুরো বলেছে এবং তাও হাত ঠান্ডা হয়ে যাবে। পুরো স্নো ঝড় হচ্ছে, দেখা যায় পুরো জায়গায় হয়ে গেছে। শুয়ে পড়েছে যে ঝড় হচ্ছে পুরো দুজনে হচ্ছে। আমার কালকে পরিষ্কার ওই যেরকম নাচ শুরু করেছে, ওই নাচতে নাচতে আবার ওদিকে চলে গেছে। ওই যেরকম নাচ শুরু করেছে, আমার সকালে উঠে পরিষ্কার করতে গিয়ে মানে গিয়ে পুরোই হয়ে গেছে, নাকে মনে হয় কি করছে বাপরে বাপ। দেবলটা যা বদমাইশি করেছে, ওর মা মনে হয় কি করেছে। টিচার বলেছে আজকে টিচার বানাতে, হাতটা খুলেছে -10 বার। কি বদমাইশ কি করছে, এক হাতে ফটো তুলছে, কি বদমাইশি করেছে। দেববম আমাদের ব্যাকয়ার্ডে গিয়েছে, স্নোফল হচ্ছে, আর স্নো স্টর্ম হচ্ছে। আজকে ফেব্রুয়ারি 9 তারিখ। তো গিয়ে বলেছে, টিচার বলেছে যে ওকে গিয়ে স্নোভেল দিয়ে কিছু একটা বানাতে হবে। তো ওই জন্য ও গেছে, আমার ওয়াইফও গিয়েছে ওখানে। এটা আমাদের ব্যাকয়ার্ড। হে দেববম হাই। আমি ঠান্ডায় আর যাইনি।